বাংলার ছড়া থেকে বাংলার ননসেন্স কবিতা, যাই বলি না কেন, যার লেখনীর হাত ধরে বাঙালি এই বিষয়ে সমৃদ্ধ হয়েছে, সেই শ্রী সুকুমার রায়কে তাঁর কবিতা দিয়ে স্মরণ করবেন আজকে আমাদের একজন অত্যন্ত প্রিয় শিল্পী দেবযানী ঘোষ। আমাদের আজকের নিবেদন বা অনুষ্ঠানের নাম অসম্ভবের ছন্দেতে, যেখানে আমাদের প্রিয় কবি সুকুমার রায়ের বেশ কিছু কবিতা আমাদেরকে শোনাবেন আমাদের শিল্পী দেবযানী ঘোষ। শুনতে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের এই পর্বে। আমাদের সঙ্গে থাকবেন নবরবি কিরণ এবং নবনালন্দার এই বিশেষ উদ্যোগে। সুকুমার রায় নামটার সঙ্গেই ছোট থেকেই কেমন একটা, মানে বাচ্চাদের কবিতা, বাচ্চাদের কবিতা এরকম একটা জড়িয়ে আছে। শিশু সাহিত্যিক নামে উনি পরিচিত ছিলেন, তো ওনার আবোল তাবোল, খাই খাই বা অন্য কোনো বইতে কবিতাগুলো একেবারেই ছড়ার আকারে ছোটরা ছোটদের মতো করে বলে, তারপরে যত বয়স বাড়ে সেই কবিতাগুলোর মানেগুলো তাদের কাছে পাল্টে যায়, কিন্তু প্রত্যেকটা কবিতাতেই কোনো জীবন দর্শনের কথা হয়তো উনি বলে গেছেন। সেই কবিতাগুলো বা ছড়াগুলো যখন আমরা বলি একেবারে অন্য মানে রাখে। আমার আজকের অনুষ্ঠানের নিবেদন সুকুমার রায়ের কয়েকটি কবিতা। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পেয়েদা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার, সেথায় সন্ধে 6টার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 দফা হাঁচিয়ে মারে, কারুর যদি দাঁতটি নড়ে 4টি টাকা মাশুল ধরে, কারুর যদি গোঁফ গজায় 100 আনা ট্যাক্সও চায়, খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড় সেলাম ঠোকায় 21 বার, চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুর রোদে ঘামিয়ে তায় 21 হাতা জল গেলায়, যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে, সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় 21 পাতা, হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে, 21 টিপাক ঘুরিয়ে তাকে 21 ঘন্টা ঝুলিয়ে রাখে। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি, হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই, ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে, ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে, পাচ্ছে হাসি চাইতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুঝে, পাচ্ছে হাসি চিংটি কেটে নাকের ভিতর নখ গুঁজে, হাসছি দেখে চাঁদের কলা জোলার মাকু জেলের দাঁড়, নৌকা ফানুষ পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভার, পড়তে গিয়ে ফেলছি হেসে কখ গ আর স্লেট দেখে, উঠছে হাসি ভস ভসিয়ে সোডার মতন পেট থেকে। বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা 2টো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই, ছোটে ডাকি হাঁটে না কাউকে সে কাটে না, করে না কো ফোঁস ফাঁস মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত,
সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই, ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুঁতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হে তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি শুনছ না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে? রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতা শিরিশ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? মেঘ মুলুকে ঝাপসা রাতে রামধনুকের আবছায়াতে তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেথায় রঙিন আকাশতলে স্বপ্ন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশার ঝর্ণা ছোটে আকাশ কুসুম আপনি ফোটে, রঙিয়ে আকাশ রঙিয়ে মন চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো জামুর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক নাই বা বুঝুক বিভাগ লোক, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাঁচ, আলোয় কাটে অন্ধকার, ঘণ্টা বাজে গন্ধে তার, গোপন প্রাণে স্বপন দূত মঞ্চে নাচেন পঞ্চভূত, হ্যাংলা হাতি চ্যাংদোলা শূন্যে তাদের ঠ্যাং তোলা, মক্ষী রানী পক্ষীরাজ দস্যী ছেলে লক্ষ্মী আজ, আদিমকালের চাদিম হিম তোরায় বাঁধা ঘোরার ডিম, ঘনিয়ে এলো ঘুমের ঘোর গানের পালা সাঙ্গমোর। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজপেয়াদা, তার যে মাতুল, মাতুল কিসে,
সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলি। মনের সাদে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাপু ঘেঁচা ঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরল সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি, টাক যে ভরা, হোক না টেকো তত্তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখু ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। সিংহাসনে বসলো রাজা, বাজলো কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বলল রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি নিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে। রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো শুকবে। কোটাল বলে, পান খেয়েছি মশলা তাতে কর্পূর, গন্ধে তারে মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা, বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য, জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ। রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজল কাঁসর ডঙ্কা, বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। যদি কুমড়ো পটাস নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কেউ ডাইনে বাঁয়ে, চাইবে না কেউ পাছে, চার পাতুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। যদি কুমড়ো পটাস কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাস হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাস ছোটে, সবাই যেন তরবড়িয়ে জানলাবে ওঠে, কুকুর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাস ডাকে, সবাই যেন শ্যামলা এঁটে গামলা চড়ে থাকে,
ছেচকি শাকের ঘণ্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে। আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে। হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাগ ডেকেছিস বিশ্রী সুরে, আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো, আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি, কেন রে বেটা ইস্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো ঢিট, চোপড়াও তুম স্পিক টি নট, মার বড়ে গে পটাপট, ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোখ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, আই ডোন্ট কেয়ার কানা করি, জানিস আমি স্যান্ডো করি, ফের লাফাচ্ছিস, অল রাইট, কাম অ্যান্ড ফাইট, কাম অ্যান্ড ফাইট, ঘু ঘু দেখেছ হাত দেখনি, টেটটা পাবে আজ এখনি, আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করতো ঝামা, আরে আরে মারবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি, হা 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 রাগ করো না, করতে চাও কি তাই বলো না, হা হা তা তো সত্যি বটেই, আমি তো চটিনি মোটেই, মিথ্যে কেন লড়তে যাবি, ভেরি ভেরি সরি, মশলা খাবি শেখ হ্যান্ড, আর দাদা বলো সব শোধ বোধ ঘরে চলো, ডোন্ট পরোয়া, অল রাইট, হাউ ডু ইউ ডু, গুড নাইট। রোদে একটা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না। রোদে আটা ইটের পাজা, তার উপরে বসলো রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না, গায়ে আটা গরম জামা পুড়ে পিঠ হচ্ছে ঝামা, রাজা বলে বৃষ্টি নামা নইলে কিচ্ছু মিলছে না, থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাড়িপানা মুক্তি করে আঁকড়ে ধরে স্লেটটুকু, ঘেমে ঘেমে উঠছে ভিজে ভেবা চাকা একলা নিজে, হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু, ঝাঁঝা রোদ আকাশ জুড়ে মাথাটার ঝাঁঝরা ফুড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন, ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে, ছুটে আন বরফ কিনে কচ্ছে কেমন গা ছন ছন, সবে বলে হায় কি হলো, রাজা বুঝে ভেবেই মোলো, ও গো রাজা মুখটি খোলো কনা ইহার কারণ কি, রাঙা মুখ পানসে যেন তেলে ভাজা আম শিহেন, রাজা এত ঘামছে কেন শুনতে মোদের বারণ কি, রাজা বলে কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তায়, সে কথাটা বলছি শোনো যতই ভাবো ততই গোনো, নাহি তার জবাব কোনো কুল কিনারা নাই রে হায়, লেখা আছে পুঁথির পাতে নেড়া যায় বেল তলাতে, নাহি কোনো ছন্দ তাতে কিন্তু প্রশ্ন কবার যায়, এ কথাটি একদিনেও পারনিকো বুঝতে কেউ, লেখনিকো পুস্তকেও দিচ্ছে না কেউ জবাব তায়, লাখো বার যায় যদি সে যাওয়া তার ঠেকায় কিসে, ভেবে তাই পাইনে দিশে নাই কি কিচ্ছু উপায় তার, এ কথাটি যেমনি বলা রোগা এক ভিস্তিওলা, ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দুপায় তার, হেসে বলে আগে সে কি
এতে আর ভুল হবে কি? নেড়াকে তো নিত্য দেখি, আপন চোখে পরিষ্কার। আমাদেরই বেলতলা সে, নেড়া সে তা খেলতে আসে। হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে 25 বার। সবাই স্কুলেতে, সাঙ্গ হলো ছুটি, আবার চলে বই বগলে সবাই গুটি গুটি। পড়ার পরে কার কিরকম মনটি ছিল এবার, সময় এলো এখন তারই হিসাবখানা দেবার। কেউ পড়েছেন পড়ার পুঁথি, কেউ পড়েছেন গল্প, কেউ পড়েছেন হদ্দ মতন, কেউ পড়েছেন অল্প, কেউ বা তেড়ে গড়গড়িয়ে মুখস্থ কয় ঝাড়া, কেউ বা কেবল কাঁচু মাচু মোটেই না দেয় সারা। গুরুমশাই এসেই ক্লাসে বলেন, ওরে গদাই, এবার কিছু পড়লি নাকি খেললি কেবল সদাই? গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাবড়ে গিয়ে শেষে বললে, এবার পড়ার ঠেলা বেজায় সর্বনেশে, মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া, একেবারে অমনি ধপাস পড়ার মতো পড়া। রামগরুরের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে, হাসবো না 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 না, সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নেই তার চোখে আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে, সোয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে ফেপে কান পেতে তাই শোনে, ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে, হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা, রামগরুরের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা। আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেষো? আদ্যনাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর জেনো, শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তো ভাই আদ্যনাথের মেষো, লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমরা তলার মোড়ে 3 মুখো 3 রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো, তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে 3টি গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে, তারপরে যাও যেথায় খুশি জ্বালিও না কো মোড়ে। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয় রে পাগল, আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর,
আয়রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপাবন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজগুবি চাল বেঠিক বেতাল মাদবি মাতাল রঙ্গেতে, আয়রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে, আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস, ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথার ধারধারি নেই সব ব্যাটাকেই চিনি, নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা, এ গোঁফ যদি আমার বলিস করব তোদের জবাই, এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায়, অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর, ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা, গোঁফের আমি গোঁফের তুমি তাই দিয়ে যায় চেনা। আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী, তোমরা খাবে নিমের পাচন আমরা খাবো মিশ্রি, আমরা পাবো খেলনা পুতুল আমরা পাবো চমচম, তোমরা তো তা পাচ্ছ না কেউ পেলেও পাবে কম কম, আমরা সব খাট পালঙে মায়ের কাছে ঘেষ্টে, তোমরা সবে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে, আমরা যাব জামতাড়াতে চড়ব কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে নে যাও বলবো কলা এই নে, আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোয় মচমচ, তোমরা হাদার নোংরা ছিছি হ্যাংলা নাকে ফচফচ, আমরা পরি রেশমি জড়ি আমরা পরি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না, আমরা হব লাট মেজাজি তোমরা হবে কিপটে, চাইবে যদি কিচ্ছু তখন ধরব গলা চিপটে। বিদ্যে বোঝাই বাবুমশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে, বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে, বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি,
বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো, বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন। বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দেছেন হেন। বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে। মাঝি রে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি। মাঝি শুধায়, সাঁতার জানো, মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আন মন, নাচে মোর প্রাণ মন, মাজা গলা চাঁচা সুর, আল্লাতে ভরপুর, গলা চেরা ধমকে গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাঁচ, গিটকিরি ক্যাঁচ ক্যাঁচ, যত ভয় যত দুঃখ, দুরু দুরু ধুক ধুক, তোর গানে পেঁচি রে সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান, শুনে ঝরে দুনয়ান। শুনতে পেলুম পোস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে। মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্নি ছেলের অর্ধ বসায়, ১৯টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে, বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়, মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে ৫ টাকা পায়, গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডুরোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর, শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে,